তারপরে গ্যাস অফ করা হবে। এটা একটা ওয়াটার ডিসপেন্সার, এই দেখতে পাচ্ছেন লিনোট বা এটা হলো ঠান্ডা কম হয়তো, এই জন্য স্টেনার গোড়ায় আমরা এখানে লিকেজ পাইছি। এই যে এখানে, এই যে দেখাচ্ছি এখানে লিকেজ পাইছি, দেখছেন ওয়েল লিকেজ, এখানে লিকেজ সেরে আমরা এখন গ্যাস চার্জারিং আছে। এই যে ভ্যাকুম চলতেছে, ভ্যাকুম করে পরে আমরা গ্যাস দিয়ে দেবো। এটা হলো 34 নম্বর গ্যাস। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন যে কোনো বিষয়ে, আমরা যতটা জানি জানানোর চেষ্টা করব।